হ্যালো ফ্রেন্ড, এটা একটা চায়না টেবিল ফ্যান যেটা 5 টিপে কয়েলের ভেতর থেকেই রেজিস্ট্যান্স বের করে দেওয়া হয়েছে। কোম্পানির কয়েল আছে। আর এই ফ্যানের প্রবলেম বলতে গেলে স্যাপ বুশ খারাপ হয়ে গেছে, অতিরিক্ত পরিমাণে আওয়াজ হয়। সেই স্যাপ বুশ চেঞ্জ করতে হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর এর স্যাপ বুশ একবারই চেঞ্জ করলে অনেক দিন টিকে যায়। ভালো স্যাপ বুশ লাগানো হয়েছে।